আমরা সবাই আমাদের সৌরজগতের বিভিন্ন গ্রহের নাম জানি এবং তাদের গঠন সম্পর্কে আমাদের পূর্ণ ধারণা রয়েছে। তাই আমরা এই ভিডিওটিতে গ্রহের নাম ও তাদের গঠন সম্পর্কে কোনো বিস্তারিত আলোচনাই করব না। আজ আমরা শুনব বিভিন্ন গ্রহ কীরকম শব্দ করে। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে, মহাকাশে তো কোনো মাধ্যম নেই, তাহলে শব্দ চলাচল করলো কিভাবে এবং তা রেকর্ডিং করা হলো কিভাবে? তাহলে আমি বলে দিই, আমাদের বিভিন্ন গ্রহগুলি অনবরত কাঁপতে থাকে, যার ফলে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের সৃষ্টি হয় এবং পরে নাসার মতো অর্গানাইজেশনগুলি আধুনিক টেকনোলজিকে কাজে লাগিয়ে তা রেকর্ড করে এবং শব্দে কনভার্ট করে। এখন আপনার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখার সময় পারলে হেডফোনটি ইউজ করুন, যাতে গ্রহগুলির শব্দ ভালোভাবে অনুভব করতে পারেন। তো বন্ধুরা, চলুন স্পেস অ্যান্ড সায়েন্সের প্রথম ভিডিওটি শুরু করি। সূর্য। এখন আমরা শুনব সূর্যের শব্দ। যদিও সূর্য গ্রহ নয়, তবুও আমাদের এই এপিসোডে সূর্যকে বাদ দেওয়া গেল না। সূর্য পৃথিবীকে আলোকিত করার সাথে সাথে যেমন দেখতে ভয়ানক, ঠিক তেমনই তার থেকে বেরিয়ে আসা শব্দও ভয়ানক। তাহলে শুনুন সূর্যের শব্দ। যেমনটা আপনারা শুনলেন, মনে হচ্ছে এটা একটা অশুভ শব্দের মতো। শনি। সৌরজগতের সবথেকে ভয়ানক ধ্বনিযুক্ত গ্রহগুলির মধ্যে শনি অন্যতম। শনি গ্রহ দেখতে যতটা সুন্দর, তা থেকে বেরিয়ে আসা শব্দ মোটেও সুন্দর নয়। যেমনটা আপনারা শুনলেন, সত্যি এটা একেবারেই শ্রবণযোগ্য নয়। মনে হচ্ছে কোনো হরর মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিক চালানো হয়েছে। বুধ। বুধ গ্রহটি সূর্যের সবথেকে কাছের গ্রহ এবং ছোট গ্রহ, তাই এই গ্রহটিতে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের পরিমাণও কম, তাই এর শব্দ ঠিক এইরকম। এই গ্রহের শব্দ খুব একটা ভয়ানক নয়। এর শব্দকে পৃথিবীর বাতাসের সাথে তুলনা করা যেতে পারে। শুক্র। এই গ্রহের শব্দ অনেকটা কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বা মৌমাছির গুঞ্জনের শব্দের মতো হয়, যা শুনতে ভালো না লাগলেও তেমনটা খারাপও লাগবে না। নেপচুন। এই গ্রহটি হলো আমাদের তালিকার গ্রহগুলির মধ্যে অন্যতম। এটি একটি বড় নীল গ্রহ এবং এর শব্দ অন্যান্য গ্রহের মতো ভয়ানক নয়। ফোনে কথা বলার সময় শ্বাসের দ্বারা যা শব্দ উৎপন্ন হয়, ঠিক সেই রকম এর শব্দ। মঙ্গল। এই গ্রহের শব্দ শুনতে ভালো হোক কিংবা খারাপ, এর শব্দ শুনে আপনাকে অভ্যস্ত হতে হবে, কেননা কিছু বছরের মধ্যেই মানুষ মঙ্গলে গিয়ে বসবাস শুরু করবে। তবে বলে দিই, এই গ্রহের শব্দ পৃথিবীতে বাতাস বইলে যা শব্দ হয়, ঠিক সেরকম। প্লুটো। আমরা সবাই জানি প্লুটো একটি বামন গ্রহ, আর এই গ্রহের শব্দে আপনি কিছু ঢেউ
ও ট্রেনের শব্দের মিশ্রণ শুনতে পাবেন। বৃহস্পতি এই গ্রহটি একটি আশ্চর্যজনক গ্রহ, যা দেখে মনে হবে এটিকে স্তরে স্তরে বানানো হয়েছে। তবে বৃহস্পতির শব্দ যথেষ্ট ভয়ানক। এর শব্দ অনেকটা শনি গ্রহের মতো, যা শুনে মনে হবে এর শব্দ হয়তো নরক থেকে আসছে। ইউরেনাস এই গ্রহটি সূর্য থেকে সপ্তম গ্রহ। এটি বড় ও উজ্জ্বল নীল রঙের গ্রহ, তবে এর শব্দ অনেকটা প্রবল বাতাসের শব্দের মতো হয়। তো বন্ধুরা, এই হলো আজকের আমাদের ভিডিও। এই ভিডিওটির তথ্য সংগ্রহ করা হয়েছে নাসার অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যদি আপনি আরও বিস্তারিতভাবে জানতে চান তাহলে নাসার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এবং আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে আমাদের স্পেস অ্যান্ড সায়েন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে দিন। দেখা হবে শীঘ্রই পরের একটি নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।